अब यार सोचो काटी दिस गुंडा এইটা লাগবে এইটা লাগবে ভিডিও সামনে দিই আমি হ্যাঁ উপরে যাচ্ছি যদি পাওয়া যায় কি পাওয়া যায় বাচ্চার জন্য একটা মেয়ে লাগে হ্যাঁ মেয়েটা কি বাচ্চাকে দিবি হ্যাঁ আগে মেয়ে দেখতে পরীক্ষাটা করে তারপরে দেখবো ওকে দিলে তো ওটা কাটি দিস গুন্ডা এইটা লাগবে এইটা লাগবে ভিডিও সামনে দিই ভিডিও ওই সারে ভিউটা দেখ ওই দূরের ভিউটা ভাই মোবাইল দিয়ে কর কি জায়গা नहीं चल रहा है यार क्या हुआ नीचे अभी मेरे पैर चढ़ा अब यार सोचो टाइनी नहीं है टाइनी रास्ता नहीं है जगह भाई
চলো ওইখানে গিটা পার কি করবো দাদা ক্লাস কম স্যার ক্লাস বেশি চললে কিন্তু স্লিপ করবে আরে হ্যাঁ মালটা তো এইখানে এসে দেখলাম গ্যাপ নিয়ে সবাই একসাথে ছিল আরে এইখানে আরে যাই হোক যেটা আমার হয়ে গেছে চল আরে কোনো হবে না এইসব কোনো ব্যাপার না চল জীবন বেঁচে আছে আরো হবে চল আমি তো আর পিছনে দেখতে পাই না না তোমার পিছনে দেখি তুই বলছিলি নাকি ব্যথা লাগে তো কোনটায় কোটা লাগছে ও পয়সা কই না আরে কই না কই কি হয়েছে আয়নাটা তো দেয় গেল আয়না কিছু দেছে ওটা কিছু ঠিক আছে আর কি হয়েছে ক্র্যাশ হচ্ছে আর কি হয়েছে ওই যে ক্র্যাশ করছে আমার হাত ব্যথা হয়ে গেল কত জানি হাত থেকে ব্যথা করছে না আয় ভাই ওরা আগে হালকা কোনো ব্যাপার না ভালো এটুকু টাকা টাকা চলবি আমি বলতে হবে না इधर मेरे ऊपर बाहर ओ भाई बारिश थोड़ा थोड़ा हम बादल के ऊपर आ गए रे बाबा तो अगर ऐसे नहीं वीडियो बनाने ओ भाई साहब यस স্ট্যাটাস দে দে কি কি কোন সমস্যা আজকে আমাদের এদিকে এই দেখ এদিকে ভিউটা ও ভাই সাহেব ক্যামেরা মানে প্যাকেট হইতো ঠান্ডা লাগে तो रेनकोट लगा दी